আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। বন্ধুরা, আমাদের যে হার্ডওয়্যার বেসিকটা চলছিল এটা হচ্ছে আজকে তার 6 নম্বর পর্ব। এই পর্বে আমি ক্যাপাসিটার, রেজিস্ট্যান্স এবং কয়েল ইত্যাদি ইত্যাদি এগুলোর স্বাভাবিক আলোচনা করব। তো আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, ক্যাপাসিটার কি? ক্যাপাসিটার বাদামি রঙের হয়, ইহা ছোট ও বড় উভয় আকৃতির হয়ে থাকে। ক্যাপাসিটার দুই প্রকার, যথা পোলারাইজ এবং নন পোলারাইজ। পোলারাইজটা কি? পোলারাইজ হলো যার নিজস্ব পজিটিভ নেগেটিভ হয়। বন্ধুরা, আমরা যে পূর্বের ক্যাপাসিটারগুলো পাইতাম নোকিয়া সেটে, এই যে এটা, এগুলোর নিজস্ব পজিটিভ নেগেটিভ আছে, যার জন্য এগুলো আমাদেরকে পজিটিভ নেগেটিভ বিবেচনা করে বা যাচাই করে তারপর লাগাই দেবো। তারপর আছে নন পোলারাইজ ক্যাপাসিটার, যার নিজস্ব কোনো পজিটিভ নেগেটিভ হয় না। এখনকার যে সেটগুলো আছে ম্যাক্সিমাম সেটগুলোতে বন্ধুরা আমাদের নন পোলারাইজ ক্যাপাসিটার ব্যবহার করে। এই যে ক্যাপাসিটার যেগুলো আছে এগুলো সবই কি নন পোলারাইজ ক্যাপাসিটার, এগুলোর কোনো নিজস্ব পজিটিভ নেগেটিভ হয় না। অর্থাৎ আমাদের শুধু লাগিয়ে দিলে হবে বোর্ডের পজিটিভ নেগেটিভ অনুযায়ী এরা জায়গা দখল করে থাকে বা নিজের মতো করে বসে যায়। তো ক্যাপাসিটারের মূলত কাজ কি? ক্যাপাসিটারের কাজ হচ্ছে কারেন্ট ফিল্টারিং করা, অর্থাৎ বিদ্যুৎ তার নিজের কাছে কিছু বিদ্যুৎ জমা রাখে এবং ফিল্টারিং করে তারপর সাপ্লাই করে। এই ফিল্টারিং করাটাই হচ্ছে ক্যাপাসিটারের মূল কাজ। যেহেতু ক্যাপাসিটারের পজিটিভ নেগেটিভ হয়, সেহেতু এই কম্পোনেন্ট ফোন শর্ট করার জন্য যথেষ্ট ভূমিকা রাখে। তার অর্থ দ্বারা বন্ধু, আমরা জানি যে একটি ফোন শর্ট হওয়ার ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ এক হয়ে গেলে তখন আমরা বলি এটাকে শর্ট, বা ক্যাপাসিটার লিকেজ হয়ে গেলে বা বিভিন্ন কম্পোনেন্ট লিকেজ হলে ওইটা শর্ট হয়, ওই ক্ষেত্রে আমাদের হাফ শর্ট দেখা দেয়। কিন্তু মূল যে শর্টটা অর্থাৎ ফুল শর্ট, সেই ক্ষেত্রে আমরা কি জানি যে পজিটিভ এবং নেগেটিভ লাইন এক হয়ে গেলে তখন আমরা কি বলি, এটাকে শর্ট বলি। আর যেহেতু ক্যাপাসিটারের পজিটিভ এবং নেগেটিভ আছে, সেক্ষেত্রে এই ক্যাপাসিটার ফোন শর্ট করার জন্য খুব যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখে। তো ক্যাপাসিটার চেক করতে হয় কীভাবে? ক্যাপাসিটার কোল্ড টেস্ট করতে হয় ডায়োড রেঞ্জে রেখে। আমরা জানি ডায়োড রেঞ্জে রেখে কীভাবে কাজ করতে হয়। তো ডায়োড রেঞ্জে রাখলে আমরা এক পাশে মান পাবো, আরেক পাশে মান পাবো না। তো যে পাশে আমরা মান পাবো বোর্ডের, ওইটা হচ্ছে আমাদের পজিটিভ মান, আর যে পাশে মান পাবো না ওই পাশে গ্রাউন্ড পাবো। আর ক্যাপাসিটার চেক করতে হয় এনএফ রেঞ্জ দিয়ে। আমি এর আগে যে ভিডিওগুলো ছাড়ছি আমাদের হার্ডওয়্যার বেসিক প্লে লিস্টের ভিডিওর মধ্যে, আমি ডিজিটাল মিটারের গুরুত্বপূর্ণ 5টা রেঞ্জ নিয়ে আলোচনা করছি। যে যারা দেখেন নাই তারা আমার ভিডিও প্লে লিস্টে, হার্ডওয়্যার বেসিক সিরিজের একটা প্লে লিস্ট আছে ইউটিউবে, তো প্লে লিস্টে গিয়ে চেক করে নেবেন। এক থেকে যদি দেখেন পার্ট বাই পার্ট ভিডিওগুলো দেখলে তাহলে সবগুলো সহজ মনে হইব। তো ওখানে আমি এনএফ রেঞ্জ সম্বন্ধে আলোচনা করছি। তো আমরা একটা ক্যাপাসিটার তুলে যদি আমরা এনএফ রেঞ্জে মাপি, সেক্ষেত্রে আমরা এর মান পাবো 1500, 1600, 2400, 2600 ইত্যাদি ইত্যাদি আমরা ক্যাপাসিটারের মান পেয়ে থাকবো। বন্ধুরা, আমাদের ক্যাপাসিটারের পরবর্তীতে যেই জিনিসটা সবচাইতে বেশি আমাদের মাদারবোর্ডে ব্যবহার হয় তা হলো রেজিস্ট্যান্স কালো রঙের হয়, ইহার সাইজ ছোট ও বড় উভয় আকৃতির হয়ে থাকে। রেজিস্ট্যান্সের কাজ হলো ভোল্টেজ বা কারেন্ট কমিয়ে দেওয়া। রেজিস্ট্যান্সের কাজ হচ্ছে ভোল্টেজটাকে একটু কমিয়ে দেওয়া। মোবাইল ফোনের বিভিন্ন সেকশনে ভিন্ন ভিন্ন মাপের কারেন্ট প্রয়োজন হয়। তো বন্ধুরা, রেজিস্ট্যান্স কোল্ড টেস্ট করতে হয় ডায়োড রেঞ্জের প্রয়োজন হয়। মানে রেজিস্ট্যান্সটা যে আমরা টেস্ট করব বা চেকিং পদ্ধতি করব কোল্ড টেস্ট করার, এটা রেজিস্ট্যান্স কোল্ড টেস্ট করতে আমাদের ডায়োড রেঞ্জের প্রয়োজন হয়। আর রেজিস্ট্যান্সের মান চেক করতে আমাদের ওহম রেঞ্জের প্রয়োজন হয়। আমি এর আগে ডিজিটাল মাল্টিমিটারের গুরুত্বপূর্ণ 5টা রেঞ্জ নিয়ে আলোচনা করছি, যার মধ্যে ওহম রেঞ্জ একটি। তো আপনারা যারা দেখেন না ভিডিওটা দেখে নেবেন। তার মধ্যে আমাদের রেজিস্ট্যান্সের মধ্যে আছে ওহম, যেটারে আমরা ওহম রেঞ্জ, মূলত ছোট মাপের যে রেজিস্ট্যান্সগুলো সেগুলোকে বলা হয় ওহম রেঞ্জ। তারপর আছে কিলো ওহমস, যেটা মধ্যম মাপের। তারপর আছে মেগা ওহমস। তারপর বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি কম মান সম্পূর্ণ রেজিস্ট্যান্স, উভয় সাইডে বাজার বা বিপ বা কন্টিনিউটি রেঞ্জ ধরলে বিপ দিবে। মানে আমাদের যে রেজিস্ট্যান্সটা সেটা যদি কম মান সম্পূর্ণ হয়, তাহলে আমাদের এটা কী করবে, যদি আমরা দোনো পাশে ধরি, মিটারের দুই প্রুফ দিয়ে যদি আমরা দোনো পাশে ধরি, তখন কী হবে, এটা বিপ দিয়ে। রেজিস্ট্যান্সের মান কম, ওইটা যদি আমরা উভয় সাইডে ধরি তাহলে বিপ দিবে। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারবো যে রেজিস্ট্যান্সটা ভালো আছে যদি বিপ দেয়। আর কম মান সম্পূর্ণ রেজিস্ট্যান্স সবসময় কি করা যায়, জাম্পার করা যায়। রেজিস্ট্যান্সের উভয় পাশে মান দেখাবে। রেজিস্ট্যান্স জিএসএম লাইন ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ যে ছোট ছোট কম মানের যে রেজিস্ট্যান্সগুলো আছে ওইগুলো আমাদের নেটওয়ার্ক সেকশনে, নেটওয়ার্কের লাইনে ফিউজের পরিবর্তে ব্যবহার করা হয়ে থাকে। সকল রেজিস্ট্যান্স জাম্পার করা যায় না। কম মান অর্থাৎ 100 থেকে 150 ওহম এই ধরনের যে কম মান রেজিস্ট্যান্সগুলো আছে এগুলো জাম্পার করা। অনেক সময় রেজিস্ট্যান্সের কালার চেঞ্জ হতে পারে। আমরা জানি রেজিস্ট্যান্স বেসিক বা মূলত কালো রঙের হয়ে থাকে। তো অনেক ক্ষেত্রে আবার রেজিস্ট্যান্সের কালার প্রয়োজন
মানে অনেক ক্ষেত্রে আবার রেজিস্ট্যান্সের কালার চেঞ্জ হতে পারে, সেক্ষেত্রে আমরা মিটারের সাহায্যে মেপে কন্টিনিউটি কনফার্ম করবো। সেক্ষেত্রে আমরা মিটারের সাহায্যে মেপে কনফার্ম করব যে এটা কি। আর নামক যে একটা রেজিস্ট্যান্স থাকে, আমি পূর্বে আলোচনা করছিলাম মাদারবোর্ডে আমাদের চার্জিং সেকশনে অনেক সময় লেগ আইসি, চার্জিং লেগ আইসির পাশে সবসময় একটা আর নামক রেজিস্ট্যান্স থাকে। তো আর নামক রেজিস্ট্যান্সটা সংখ্যা মিলানোর কোনো প্রয়োজন পড়ে না যে এটা R220 বা কি মডেল। তো শুধু আর নামক রেজিস্ট্যান্সটা তুলে চার্জিং সেকশন থেকে তুলে আবার চার্জিং সেকশনে লাগিয়ে দিলে হয়ে যায়। অন্য একটি মাদারবোর্ড থেকে যদি আমরা আর নামক রেজিস্ট্যান্সটা তুলি চার্জিং সেকশন থেকে, সেক্ষেত্রে আমি আমার যে কার্যক্রমের মাদারবোর্ড সেখানে আমরা তুলে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের ক্যাপাসিটার, রেজিস্ট্যান্স এবং তারপরে যেই কম্পোনেন্টটা আমাদের সর্বাধিক ব্যবহার হয়ে থাকে সেটা হচ্ছে কয়েল। কয়েল কি? কয়েল ভোল্টেজ বাড়াতে সাহায্য করে। আমরা জানি রেজিস্ট্যান্স কি করে, ভোল্টেজ কমাতে সাহায্য করে, আর কয়েল ভোল্টেজ বাড়াতে সাহায্য করে। তো কয়েলের মধ্যে দুইটা প্রকার রয়েছে, কয়েল দুই প্রকার, যথা বুস্ট কয়েল এবং এসএমডি কয়েল। তো বন্ধুরা, আমরা যদি এদিকে খেয়াল করি, এই যে কয়েলগুলো আছে এগুলো হচ্ছে বুস্ট কয়েল, আর নর্মালি যে কয়েলগুলো থাকে সেগুলো হচ্ছে সব কি এসএমডি কয়েল। এই সব বন্ধুরা আমাদের বুস্ট কয়েল। আর আমাদের এই যে কয়েলগুলো আছে এগুলো সব হচ্ছে কি এসএমডি কয়েল। ঠিক আছে বন্ধুরা, মোবাইল ফোনের বিভিন্ন জায়গায় ব্যাটারি সাপ্লাইয়ের চাইতে বেশি ভোল্টেজ প্রয়োজন পড়ে বা বেশি ভোল্টেজের প্রয়োজন হয়। যেখানে বেশি প্রয়োজন সেখানেই কয়েল ব্যবহার করা হয়। কয়েলের উভয় সাইড পজিটিভ থাকে। কয়েলের উভয় সাইড পজিটিভ থাকে। পাওয়ার সেকশনে কোনো সময় একটি এসএমডি পাওয়া যায় যাকে আমরা গ্রাউন্ডের লাইনে পেতে পারি। তো আমরা এটা মিটার দিয়ে মেপে সবসময় কনফার্ম করব গ্রাউন্ডের সাথে কন্টিনিউটি আছে কিনা। তারপর চেকিং পদ্ধতি, কোল্ড টেস্ট করতে ডায়োড রেঞ্জ প্রয়োজন হয়, আর মান চেক করতে ওহম রেঞ্জের প্রয়োজন হয়। কন্টিনিউটি বা বিপ যদি আমরা কন্টিনিউটি রেঞ্জে চেক করি তাহলে কয়েলের উভয় পাশে ধরলে কয়েল কি করবে, বিপ দিবে। কয়েলের মান চেক করতে হয় কীভাবে, বুস্ট ওল্ড, অর্থাৎ এই যে আমাদের বুস্ট কয়েলগুলো আমি দেখেছি, এই যে বুস্ট কয়েল ওল্ড ভার্সনের যে বুস্ট কয়েলগুলো আছে এগুলোর মান হবে ওহম রেঞ্জে 1.5 থেকে 2.5। আর বুস্ট নিউ বা এসএমডি কয়েল সেটার মান হবে 0.4 থেকে 3.0 ওহম বা 0.5 থেকে 0.6, 0.7 ইত্যাদি এই ধরনের মান হয়ে থাকে।